I'm really grateful to God कि আমাকে একটা ইলেকট্রিক কেটেল বাবা করে দিয়েছিল। Hi guys, আমি বর্ষা, welcome back to my channel. তো অ্যাকচুয়ালি ভিডিওটা কি নিয়ে তোমরা আশা করছি টাইটেল দেখে বুঝেই গেছো। কেটেল রেসিপিস ফর লেজেন্ড 24 hours. সো আমি কেটেল করেই খাবার খাবো এবং আমি জানি না সেই খাবারটা খাওয়ার যোগ্য হবেও কিনা আদৌ, কারণ আমি রান্না করছি ফার্স্ট অফ অল আর কেটেলে রান্না করছি। তো এখানে আমি কেটেল নিয়ে রেডি, আমি এখন রান্না করবো, জানি না খেতে পাবো কিনা। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক আর ব্রেকফাস্টটা বানানো যাক, কারণ খুব খিদে পেয়েছে, অলরেডি 10টা বেজে গেছে। তো চলো। রেডি। তো আমি এখানে একটু লেবু দিয়ে নিয়েছি অ্যান্ড জানি না তোমরা কারা পোহাতে মিষ্টি খাও, বাট আমি একটু মিষ্টি মিষ্টি পোহা খেতেই পছন্দ করি। অ্যান্ড আর আমার দেখে এটা যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এক একটা পেঁয়াজ তো কুক হয়েছে, বাট এক একটা পেঁয়াজ হয়নি। তো সেই পেঁয়াজগুলো যদি একটু কুক হতো দেন ভালো লাগতো। দ্যাটস ইট, আমার আর কোনো কমপ্লেন নেই, বাদ বাকি সবই ঠিক আছে। বাদাম দেখি, বাদাম মোটামুটি ঠিকঠাক কুক হয়েছে। তো চলো, লুকস রিয়েলি গুড। और 50 रुपया कट ओवर एक्टिंग के वजह। পেঁয়াজটা একদম কুক হয়নি এরকমটা নয়, বাট একটু পেঁয়াজের একটু ক্রাঞ্চ রয়েছে। তো তোমরা যারা এরকম একটু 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 কাঁচা থাকবে এরকম পেঁয়াজ খেতে পারো, তারা একবার ট্রাই করতেই পারো। বাট যারা হস্টেলে থাকো, যারা পিজিতে থাকো, যাদের কাছে কোনো সোর্স নেই, গ্যাস ওভেনের সোর্স নেই, তারা এরকমভাবে বানাতেই পারো। ইট ইজ ভেরি ইজি টু মেক। সো গাইজ, আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি আমার লাঞ্চ বানানোর জন্য। আর লাঞ্চে আজকে খুব সুন্দর একটা জিনিস খাবো, সেটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। যদিও এগ কুক করা একটু ট্রিকি, কেটেলতে কারণ লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ টেম্পারেচার কন্ট্রোল আমরা করতে পারি না। বাট আমি যেটা ফিগার আউট করলাম সেটা হচ্ছে আমাদের যে কেটেলটা সেটা অটোমেটিক, মানে যখন একটু বেশি হিট হয়েছে তখন অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছিল। সো আমি ভাবলাম হয়তো খারাপ করে ফেলেছি, কারণ আমার হাতে এরকম অনেক জিনিস খারাপ হয়ে যায়, সেই জন্য আমি ভাবলাম যে খারাপ করে ফেলেছি, লাইট হয়েছিল। তো চলো দেখে নিই কিভাবে ফ্রাইড রাইস বানাবো। আমি খুব টেনশনে আছি এই বিষয়টা। আমার লাঞ্চ রেডি অ্যান্ড ইটস লুকস জাস্ট ইয়াম, তোমরা দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড আমি কোনো সস वगैरह ইউজ করিনি, আমি জাস্ট নুন দিয়ে ফ্রাই করেছি। লেটস ট্রাই ইট। সব একদম ঠিকঠাক কুক হয়েছে, কোনো ভেজিটেবলসই কাঁচা কাঁচা ফ্লেভার দিচ্ছে না। ডিমটা খুব ভালো কুক হয়েছে। বাঙালিরা এটাকে ভাত ভাজাই বলে, বাঙালিরা এটাকে ফ্রাইড রাইস হিসেবে মনে করে না। অ্যান্ড ইয়া, ইটস গুড। ওকে গাইস, সো ইটস স্ন্যাক্স টাইম। আর স্ন্যাক্সে আমার কিছু খাওয়ার ইচ্ছে ছিল না, টু বি অনেস্ট, বাট আমি তবুও একটা জিনিস ট্রাই করবো, সেটা হচ্ছে এটা। অ্যান্ড আই এম ভেরি এক্সাইটেড টু ট্রাই। তো ফার্স্ট থিং ফার্স্ট, এটাকে আগে কেটে নিই। লাগবে না, দিদির ফোনে
এসছে গাইস, ওয়েট। মেরি ক্রিসমাস টু অল অফ ইউ গাইস। ডু ইউ ওয়ান্ট টু সি গাইস? Look at this. Okay, so this is the situation right now. তো এখন আমি এটা ঢাকনিটা অফ করে দিই, মানে বন্ধ করে দিয়ে এটা কুক হোক। 3 মিনিটস হয়ে গেছে আর কিছুই হচ্ছে না, কুকুর আওয়াজ হচ্ছে। হ্যালো, আর ইউ ওকে? হ্যালো হ্যালো, আর ইউ ওকে গাইস? আমি এক্ষুনি ঢাকনি খুলেছিলাম আর দেখলাম হচ্ছে। Oh my god! Wow! গাইস দেখো, টাইম তো লাগছে ডেফিনেটলি, বাট এটা হচ্ছে। So guys, it's almost 20 to 30 minutes. যেটা 3 মিনিটে গ্যাসে হয়ে যায় সেটা এত টাইম লাগাচ্ছে। তো আমার পপকর্ন রেডি। এক একটা পুড়ে গেছে, তোমাদেরকে দেখাই। এক একটা পুড়ে গেছে এরকম, বাট মোস্ট অফ ইট হয়েছে হয়নি আমি একদমই বলতে পারি না। বাট যেগুলো হয়নি আমার সেগুলোও খেতে ভালো লাগে। আরে কেনা क्या चाहते हो? 20 মিনিট ধরে কেটেলে বসিয়ে রাখার পর এইটা দাঁড়িয়েছে। তুমি কি বলতে চাইছো মা? একটু খেয়ে দেখো। হয়েছে, কিন্তু যেহেতু এটা কেটেল ওই জন্য এটা পুরোটা ঠিকমতো ফোলেনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, খাওয়া যাচ্ছে। ইটস ডিনার টাইম, আর ডিনারে আমি খাবো হচ্ছে ম্যাক অ্যান্ড চিজ। অ্যান্ড ম্যাক অ্যান্ড চিজের জন্য আমি ম্যাক্রনি পাস্তা তো পাইনি, এটা ওই এরকম ওই পাস্তাটা পেয়েছি। It looks yum, just ভীষণ ভালো হয়েছে দেখতে। বাট দ্য প্রবলেম ইজ, যেহেতু অটোমেটিক, আবার সেম টপিকে আমি আসছি, সেই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। আর আমি জল অনেকটা বেশি দিয়ে দিয়েছিলাম, তো শোকাতে তলায় লেগে গেছে। অ্যান্ড আমি চেষ্টা করছিলাম যতটা সম্ভব নাড়ানো যায়, বাট স্টিল লেগে গেছে। আর একটু পুড়ে যাওয়া গন্ধও আসছে। বাট আদার দ্যান দ্যাট ইট স্মেলস গুড, কারণ অনেক ভালো ভালো জিনিস রয়েছে এর মধ্যে। Just yum. Let's dig into it. Oh bhai saab. তো সবার ভালো লেগেছে আর আমারও ভীষণ ভালো লেগেছে। জাস্ট ইয়াম। বাড়িতে তোমরা একবার ট্রাই করতে পারো, যাতে বাড়িতে ইলেকট্রিক কেটেল আছে। যদি ইলেকট্রিক কেটেল নাও থাকে, জাস্ট বাড়িতে ট্রাই করতে পারো। ইটস ভেরি ইয়াম। আজকের ভিডিওটা যদি তোমরা এতটুকু দেখে থাকো, তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানিও যে তোমাদের কোন রেসিপিটা সব থেকে বেশি ভালো লেগেছে। আমার তো এই লাস্ট রেসিপিটা দারুণ লেগেছে, এবং আমি এটা ভবিষ্যতেও হয়তো কোনো দিন বানিয়ে খাবো। আর নেক্সট তোমরা কী ভিডিও চাইছো সেটাও কমেন্টে লিখে দিও অবশ্যই। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলেই আমি শর্টসে প্রচুর গেমস রিলেটেড ভিডিও ছাড়ছি, তো তোমরা যারা সেটা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করতে পারো। আমি একটা শর্টসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডেফিনেটলি চেক করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন স্টে সেফ, স্টে হেলদি, স্প্রেড লাভ অ্যান্ড লাভ ইয়োরসেলফ। বাই।